আছে। তোমরা বগের একটা কবিতা শুনছো? এর নাম আমি স্নো রাখছি। বগ এখন লাঞ্চ করছে। লাঞ্চে আমাদের বগ পুঁটি মাছ খায়। আমাদের বগ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওই কানেতে বাস করে কানা বগিচা। ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? পান্তা ভাত খাই না, পুঁটি মাছ পাই না। পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। তা যদি পাই অমনি ধরে বগ হাপুস গুপুস খায়। মাছ খেতে পিঁপড়া চলে আসছে, তাড়াতাড়ি বগ খেয়ে নাও। খাও মারবনি, খাও। হ্যাঁ বন্ধুরা দেখো আমাদের বগ কিভাবে খায়। মাছ কত গিলে খায় না, একবারে খেয়ে নেয়। খাও খাও খা, মারবনি কিন্তু। ওই বাবা দুষ্টামি করো না। ওই খা তুই খা খা খা। চুপ করে বসে থাকো ওখানে। বগের খাওয়া দাওয়া খাবো, ওখানে বসো। বন্ধুরা বগের এরকম করতেছে যাতে খায়। খাবার দেখা দিচ্ছ? হ্যাঁ তুমি মাছ খায় দেখা দাও যে বগ এইভাবে খেতে হয়। দেখছো? এই যে আমাদের দুইটা বগ, এই যে এখানে একটা বগ, এখানে একটা বগ। এই দেখো নিচ্ছে বিশাল বড় একটা পুঁটি মাছ নিয়েছে। এত বড় পুঁটি মাছ কিভাবে খেয়ে নিল? ওরে বাবা রে, অনেক বড় পুঁটি মাছ দিয়েছি, দেখার জন্য কিভাবে খেতে পারে। খেয়ে নিল অত বড় পুঁটি মাছ একবারে। বন্ধুরা আবার ইশারা করতে হবে, তাহলে দেখো আরো খাবে। তাসিনের সার্কাস দেখতে যাবো। কিভাবে খেতে হয় ওকে শিখাতে হবে না, ও খেতে জানে। বন্ধুরা এ বক কিন্তু অনেক ভয়ঙ্কর। তোমরা যদি কাছে যাও একটা চোখে ঠুকুর দে, চোখ কানা করে দেবে। ও বন্ধুরা দেখো কোন পিঁপড়ে উঠতে পারছে। তাসিন বন্ধুরা পিঁপড়ে আমার দৌড়ে উঠে যাবে, তাড়াতাড়ি উসায় উঠি। তাসিন আবার দুষ্টামি করে নামো। তাসিন তোমার বক সকালে কি খায়? পুঁটি মাছ। দুপুরে কি খায়? পুঁটি মাছ। সন্ধ্যায় কি খায়? পুঁটি মাছ। তোমার বক কি শুধু পুঁটির মাছই খায়? হ্যাঁ। কানা বক শুধু পুঁটির মাছই খায় না আব্বু? ওই খা। আমাদের বক পুঁটির মাছ খায় আর মোয়া মাছ খায়, মলা মাছ। দেখো মলা মাছ। এই বন্ধুরা এখানে ফলো করো, দেখো এখানে একটা বড় মাছ। আমাদের বক সকালে ব্রেকফাস্টে খাইছে মলা মাছ, আর এই যে এখন লাঞ্চে খাচ্ছে পুঁটি মাছ।
পাচ্ছে না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি। আমার কাছে দেখো কত সুন্দর পেঁপে ধরছে। আজকে আমরা অনেকগুলো পাকা পেঁপে ছিঁড়ছি, 5টা, অনেক বড় বড় 5টা পাকা পেঁপে। সকালে 3টা, দুপুরে 2টা। আর এখন 5টা। বন্ধুরা আমি ঘেমে গেছি। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট আর শেয়ার করো। আর আমার ব্লগে তোমাদের বক কি কি খায় আমাদের কমেন্টে জানাবে। কমেন্টে তোমাদের বক কি কি খায়, আর তোমাদের যাদের কুকুর বিড়াল আছে তারা কি কি খায় বলো তো। তাসিন, তোমার বিড়াল কি খায়? পাউরুটি। আমার কুকুর পাউরুটি। আর বিড়াল কি খায়? গরম ভাত। বিড়াল হ্যাঁ গরম ভাত খায়। আর তোমার কোয়েল পাখি কি খায়? ঘাস পাতা, পেঁপে পাতা, ভাত। চাউল। চাউল খায় না। তাসিন, তুমি ওরকম করো না, ভয় পাচ্ছে বল। বন্ধুরা দেখো, ঠোকরাতে ঠোকরাতে ঠোঁট দিয়ে রক্ত বেরোচ্ছে। তোমরা যদি একটা বগ হতে। বন্ধুরা আমি যদি ভালো লাগে থাকে লাইক এমন কমেন্ট আর শেয়ার করো। আমাকে দেখতে থাকো, গ্রাম পেজে আমাকে ফলো করো ইনস্টাগ্রাম। ওরে বাবা। আর ভাই পরের ভিডিওতে দেখা হবে, কালকের ভিডিওতে। বন্ধুরা আমি যেগুলো ভিডিও করছি সেগুলো ইনস্টাগ্রাম পেজ থেকে ইউটিউবে যাচ্ছে। তোমরা তো ইউটিউব দেখো না বন্ধুরা, তোমরা তো ইউটিউব দেখো। তুমি কি দোলনাটা ছিঁড়ে ফেলবে? তুমি কি নামলে? না আমি এটা তো একদম ছোট বাবুদের দোলনা, তুমি কি একদম ছোট বাবু? তুমি তো দোলনাটার 12টা বাজা দিচ্ছ। বন্ধুরা দেখো আমি বন্ধুরা দেখো নিচে বক পায়খানা করেছে। পায়খানা দেখা তো আমি পায়খানা। আমাদের বাসায় পায়খানা করে দিয়েছে। ওই বক খা পুঁটি মাছ। ওই পেট ভরে গেছ তোর, বড় মাছ খা। তুই খাইলে কেন বড় মাছ? ওর পেট ভরে গেছে, এজন্য আর এখনো 3-4টা মাছ আছে, আর খাচ্ছে না। ওর কয়েকটা মাছ খেয়ে পেট ভরে গেছে। বন্ধুরা আর কতবার বলবো, আমার মতো ভিডিও বন্ধ করতেছি না ভাই। বন্ধুরা দেখ আমার বক। ভালো করে দেখে না। বন্ধুরা আমাদের বগের পা দেখবে, পা সবুজ কালার। বগের পা হয় সবুজ রঙের। তোমরা যারা বক দূরে থেকে দেখতে পাও, বগের পাখা কিন্তু অনেক বড়। সাদা পালক। আম্মু আম্মু বগের পাখনা বলে। ভাই আমার ভিডিও ভালো লাগে যদি চলে সাবস্ক্রাইব করো। পরে ভিডিওতে তাসিন, খোদা হাফেজ দিয়ে দাও। খোদা হাফেজ। বন্ধুরা একটু দেখে না, আমি স্পাইডারম্যান। আবার দুষ্টামি। গুগু কাগা। আমার কাছে কত খুশি লাগতেছে। ঘুম থেকে উঠে বক দেখার জন্য সরাসরি হাজির বকের কাছে। এটা তাসিনের বক। তাসিনের বক দেখার অনেক শখ, এই জন্যে
বককে তাসিন রাইখে দিয়ে দেখতেছে ভালো করে। বক দেখতে কেমন। এই যে আমাদের এখানে যে ধানের জমি, এইখানে বকটা ধরা পড়ছে। বকটা ধরা যদিও আপনাদের দেখায়নি, কারণ কাদার মধ্যে মোবাইল নিয়ে যে ভিডিও করা সম্ভব হয়নি। বকটা শুধু বের হওয়ার চেষ্টা করছে, কিছু খায় না। ভাত দিয়েছি, এর নাম স্নো রাখছে। এর নাম স্নো। এর জন্য মাছ রেডি করে রাখছি, অনেক মাছ খেতে দেবো। চাউল খায় না, ভাত খায় না, শুধু মাছ খায়। আর পারে বিশাল বড় ঠোঁট এ বগে। কত বড় ঠোঁট দিয়ে সুন্দর করে করে মাছ খায়। বাবুরা, তোমরা সবাই দেখো বক কিভাবে মাছগুলো নেয় আর মুখে দিয়ে খেয়ে নেয় ঠোঁট দিয়ে। এই যে দেখছো, দুইটা মাছ নিছে, আবার ডাবল মাছ নিছে। খা খা, তুই এত কিছু বলি না। খা। হ্যাঁ আসিন কথা বলো না, বকের ডিস্টার্ব হচ্ছে। ওকে। স্নো এইটা কথা বলে, কথা বলে ঠান্ডা যাচ্ছে। কথা বলো না, কথা বললেও খাচ্ছে না। ওকে আরো মাছ দিতে হবে, আরো অনেক মাছ রাখছি ওর জন্য। এখন খাক, দুপুরে আবার দেবো স্কুল থেকে এসে। এই যে এলি বাবা, দেখো বাবুরা পাখিরা মাছ কিভাবে খায়, একদম কাছে থেকে দেখো। ক্ষুধার্ত অনেক। বন্ধুরা, ওদের অনেক ক্ষুধার্ত। জানো বাবা, হাঁসও এইভাবে মাছ খায়। হাঁস মাছ খায় আমি। এইভাবে বগের মতো করে। হাঁসের ঠোঁট ভান। হ্যাঁ, খাদ্য স্কুল থেকে খাওয়া দিব। বন্ধুরা দেখো কি ওর পেট ভরে যাচ্ছে, ও আর দুষ্টামি করবে না। ক্ষুধা লাগছিল। ওদের পেট একটু ছোট্ট পেট, ছোট্ট পেট, এখনই ভুলে যাবে। দেখুন আমাদের মতো ছোট্ট পেট ওদের। তোমার ছোট্ট পেট, তোমার পেটটা দেখি। এই যে তাসিনের পেট।
এর পেটটা অনেক ছোট, বগের পেট মোটা। খা। ছোট মাছ ঠোঁট দিয়ে ধরতে দেরি হচ্ছে। ঠোঁট দিয়ে ধরতে পারছে না। ধরাই দিব। কথা বলে কেন? ইটুক নিয়ে খাচ্ছে, পেট ভরে গেছে। এই যে নিতে পারছে না। অনেকগুলো খেয়ে ফেলছে তো পেট ভরে গেছে। এর গাছ কত স্লো, কত সফট এর গা। ও মা বন্ধুরা দেখো, রক্ত বেরোচ্ছে। ঠোঁটের রক্ত বের হয়ে করে ফেলছে কালকে যে গ্রিলের সাথে ঘুতাইছে ঠোঁট বের হওয়ার জন্য, রক্ত বের হয়ে গেছে। থাক, তাও শান্ত আছে। না এখন খেতে দিয়েছে, ক্ষুধা লাগছিল তো তাই বের হওয়ার চেষ্টা করছিল। খাওয়ার জন্য বের হওয়ার চেষ্টা করছে। মনে করছে এখানে ধানের জমি, বের হলে আবার খেতে পারবে। বন্ধুরা আমার ভিডিও আজকে পর্যন্ত। যদি ভিডিও কেমন লাগলো? লাইক, কমেন্ট এবং শেয়ার করো, সাবস্ক্রাইব আর লাইক করো। বাই। দেখেন কত বড় ঠোঁট। যে গন্ধ, পাখাটা বিশাল। শুধু মাছ খাওয়ার জন্য এর অনেক গন্ধ গায়ে। এটার নাম মেসোবো, কানাবো। পাখাটা অনেক সুন্দর। একে আজকে আমরা ছেড়ে দিব না বাবা? সাইডে দিবে না? না, তোমার পাখাটা দেখি বাবু। পাখাই দেখি না। এই তো বাবু, এই তো শিখে গেছে। কি করবে? কি খাইবে বলো? ওর মাছ বের করে রাখছে ফ্রিজে। দেখো বক মাছ খাচ্ছে, আমি মাছ দিলে এই দেখো খাচ্ছে, এই দেখো গিলে নিল। আরে খাবো ভাই, আরো খাও। ওটা গিলে নিছে? হ্যাঁ গিলে নিছে, তো খাইছে। আরো খাবে? আরো খাও। ওর অনেক ক্ষুধা লাগছে। সারা দ্বারা তুমি কিছু খাও। আমরা এখন স্কুলে যাব আর বকটা সব মাছ খেয়ে নেবে। এসি হাত দিও না মোবাইলে, ঘৃণা। আমাদের থেকে খাওয়া বন্ধ করে দিল। একটু সরে
ছোট্ট বন্ধুরা, তাসিনের বক পাখিটির নাম রেখেছে স্নো। স্নো বলে ডাকে তাসিন। স্নো মাছ খায়, পুঁটি মাছ। ছড়া আছে না, পুঁটি মাছ খায় না, একটা যদি পায় অমনি দৌড়ে খাপস খুপুস খায়। তেমনি আমাদের বকটি পুঁটি মাছ খায়। দেখছো বগের কত বড় ডানা, আর অনেক সুন্দর সাদা ডানার ভেতরে পালকগুলো। এই আর কিছুক্ষণ পরে বক পাখিটিকে তাসিন ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার সময় যদিও ভিডিও করতে পারবো না, কারণ কাছে গেলে বক পাখির চোখে ঠোক মেরে চোখ কানা করে দেবে। এই জন্য দূর থেকে ছেড়ে দিয়ে দৌড়ে আসতে হবে। ও বের হয়ে চলে যাবে। বের হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাবো ও যখন বাইরে বসবে, বের হয়ে যায়। দেখছো তাসিনের বক পাখিটার কত বড় ঠোঁট। এটাকে বলে কানা বক। ওর কাছে কিন্তু মানুষ গেলে ঠোঁট দিয়ে চোখ কানা করে দেয়। দেখতে পাচ্ছেন তাসিন বক ছেড়ে দেওয়ার পরে আবার সেই ধান খেতে যে বসে আছে। ওখানে মাছ খুঁজতেছে, পোকামাকড় খুঁজতেছে, গোসল করছে। ছোট্ট বন্ধুরা দেখো, তাসিন বকটি ছেড়ে দিয়েছে, তারপরে বকটা আবার চলে গেছে সেই ধানের খেতে, গিয়ে গোসল করছে, রোদে বসে আছে। ছোট্ট বন্ধুরা, বক পাখিটা কেমন ছিল, কিভাবে মাছ খেত তোমরা তো দেখছো। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে তাসিনের বক পাখিটা কেমন ছিল। বক পাখিটা অনেক দূরে, ঘাসের ভেতর তো, এই জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে না।
এই যে দেখো, ওখানেও মাছ খাচ্ছে। ওখানেও খাবার খুঁজতেছে। এই ভিডিওটি তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছে, তাই প্লিজ নিচের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, প্লিজ প্লিজ প্লিজ।